অর্কো টেকনোলজিস লিমিটেড বাংলাদেশে এই প্রথমবারের মতো নিয়ে এলো স্মার্ট হোম সিকিউরিটি অ্যালার্ম সলিউশন, যা মোবাইল সিম দিয়ে চলবে এবং কোনো মান্থলি ফিস ছাড়াই আপনার বাসা সারাক্ষণ সুরক্ষিত রাখবে। এই স্মার্ট সিকিউরিটি প্রোডাক্টের সাথে পাচ্ছেন একটি মোবাইল অ্যাপ, যা দিয়ে আপনি অ্যালার্ম প্যানেল কন্ট্রোল করা থেকে শুরু করে বাসায় কী হচ্ছে তার লাইভ ভিডিও দেখতে পাবেন। আর এর সবচেয়ে আকর্ষণীয় দিকটি হলো এর সাইরেন, যা আপনি সহ আপনার বাসার আশেপাশে মানুষদের সতর্ক করে দিতে পারবে যখনই কেউ দরজা জানালা দিয়ে প্রবেশ করতে চাইবে অথবা কোনো নির্দিষ্ট স্থানে মোশন সেন্সরকে অতিক্রম করে যাবে। শুধু তাই নয়, আপনার মোবাইল ফোনেও আপনি অ্যালার্ট পেয়ে যাবেন SMS এবং কলের মাধ্যমে। আর যদি ফ্যামিলি মেম্বার্সের নাম্বার অ্যাপে অ্যাড করে থাকেন তাহলে তারাও অ্যালার্ট পেয়ে যাবেন। কাজেই চুরি ডাকাতির আর কোনো টেনশনই আপনাকে নিতে হবে না। আর হ্যাঁ, যদি কখনো ইলেকট্রিসিটি চলেও যায় তাহলে এই অ্যালার্ম প্যানেল 4 থেকে 8 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ দিতে পারবে। এই সিকিউরিটি সলিউশন নিশ্চিত করবে আপনার প্রিয়জনদের সুরক্ষা সব সময়।